র্যাম্বোলরি না, এটা লিকুইড খায় আর পাশাপাশি ফল আচ্ছা, এটা সুন্দর মুরগি দেখতেছি, মোরগ নাকি ভাই? হ্যাঁ মোরগ, সিল্কি মোরগ বলে নাকি ভাই? সিল্কি মোরগ ইউরোপিয়ান করে ফুল টেম। আজকে একটা পাখি নিয়ে আসছেন নাকি? একটা পাখি ঘুরে দিয়ে আসছেন। ভালো আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, একজোড়া সুন্দর পাখি দেখতেছি ভাই, রেড হেড অপালাইন তাই তো ভাই? হ্যাঁ ভাই, রেড হেড অপালাইন। জোড়া কি তো দেখতেছি ভাই? কিছু লটিনোর বাচ্চা আছে এখানে, হ্যান্ড ফিডের বাচ্চা। হ্যাঁ লটিনো। আসসালামু আলাইকুম পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি ফতুল হাটে। আজকে হচ্ছে 21 তারিখ 11 মার্চ 2023। হাটটি মোটামুটি অনেকে জমজমাট। যারা হচ্ছে আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতিটা নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলুন তখন আমরা এই ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? জি ভাই আলহামদুলিল্লাহ। দেখতেছি মোটামুটি অনেক রকমের কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ অবশ্যই ফতুল হাটে ভাই জমজমাট করে হচ্ছেন আপনি পুরো। তো দেখতেছি ভাই কিছু লটিনোর বাচ্চা আছে এখানে, হ্যান্ড ফিডের বাচ্চা। হ্যাঁ লটিনো রেড আই তাই তো ভাই? হ্যাঁ রেড আই, সম্পূর্ণ রেড আই। এগুলা বয়স কিরকম আছে ভাই? এগুলো বয়স আপনার 30 দিন। 30 না, কত হচ্ছে পার পিস এগুলো? এগুলো পার পিস 2000 টাকা। 2000 টাকা। তিনটা বেবি আছে, যেটা নেন 2000 করে। 2000 করে। আচ্ছা, এটা একটু কম হয় আর অত দাম বাড়তি যায়। ছোট হলে দাম বাড়তি। আচ্ছা ভিউয়ার্স, যেটা নিতে চান পারফেক্ট হয় নিতে পারেন ফুল টাইম করার জন্য। হ্যাঁ এগুলো 2000 টাকা দাম যাচ্ছে। এখানে আছে সিনামন পাল। এটা বয়স কেমন আছে ভাই? এগুলো কি 1 মাস করে বয়স? হ্যাঁ এগুলো 1 মাস করে বয়স। দেখতেছেন খুব অ্যাক্টিভ বাচ্চাগুলো। হ্যাঁ এগুলো পার পিস কত করে যাচ্ছেন সিনামন পাল? এগুলো পার পিস আপনার এগুলো চাচ্ছে আপনার 1800 টাকা। 1800 করে না? সিনামন পাল হচ্ছে 1800 করে। এখানে হচ্ছে আরো দেখতেছি গ্রে, এটা গ্রে নাকি? জি আচ্ছা, গ্রের সাথে মিক্স আছে। গ্রে পাইট। আচ্ছা এটা কত যাচ্ছেন ভাই? এটা 1500 টাকা। এটা 1500 টাকা। গ্রেডের দাম কম তাই তো ভাই? জি এখানে দেখতেছি আরেকটা আছে জন্নপাল। হ্যাঁ জন্নপাল। আচ্ছা, বয়স তো বেবিগুলো সবই সেম না? হ্যাঁ জন্নপাল গুলো কত করে যাচ্ছেন? এটি 2000 টাকা পিস। 2000 টাকা পিস। আর এখানে একটা দেখতেছিলাম, যেটা দেখেছিলেন হ্যাঁ বি পাইট না? জি। আচ্ছা, এটার বয়স সেম? হ্যাঁ। এটা কত যাচ্ছেন ভাই? এটা 2500 টাকা। এটা 2500 টাকা। জি ভিউয়ার্স দেখতেছেন, যারা বি পাইট খুঁজতেছেন এই পাখিটা নিয়ে টিম করতে পারবেন। আচ্ছা, এখানে বাইরের কাছে আরো কিছু লটিনো পাখি আছে। জি, এগুলো কত? 2000 টাকা পার পিস? হ্যাঁ 2000 টাকা পার পিস। বাইরের কাছে হিউজ পরিমাণ আছে, যারা নিতে চান বাইরের সাথে যোগাযোগ করে খুব সহজে বেবিগুলো কালেক্ট করতে পারবেন। অবশ্যই। আচ্ছা, বাইরের কাছে কিছু লাভবার্ডের বেবি আছে, আমরা যদি দেখাই। এখানে যে রেড এর অপালেন দেখতেছে। জি একটা বাচ্চা। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাই রেড এর অপালেন গুলো? এগুলো আপনি 20-25 দিন। আচ্ছা, এগুলো দাম কত করে যাচ্ছেন? এগুলো চাচ্ছি 2000 টাকা। যারা হচ্ছে টিম করতে চাচ্ছেন এই বাচ্চাগুলো নিয়ে টিম করতে পারবেন। 2000 টাকা করে পার পিস চাচ্ছে। এখানে দেখতেছি আরো আছে। এগুলো কিসের বাচ্চা ভাই? গ্রিন ফিশের বাচ্চা নাকি? জি। এগুলো পার পিস কত করে যাচ্ছেন? এগুলো চাচ্ছি 1800 টাকা। 1800 টাকা পার পিস চাচ্ছেন। এখানে গ্রিন ফিশ আর হচ্ছে রেড এর অপালেনের বাচ্চা। জি নাকি অন্য কোনো মেডিসিনের বাচ্চা আছে এখানে? না অন্য কোনো মেডিসিন নেই। এখানে টোটাল আপনার কাছে কটা বাচ্চা আছে ভাই? এখানে আছে 15টা আছে না? হিউজ পরিমাণ আছে, যারা নিতে চান বাইরের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এখানে কিছু ব্ল্যাক জামা দেখতেছি ভাই, রানী জামাগুলো। এখানে 2 জোড়া আছে না? জি, আর এখানে আরেক জোড়া আছে। আচ্ছা, মোট 3 জোড়া আছে। আচ্ছা, পেয়ার কত করে যাচ্ছেন পার পেয়ার? এগুলো চাচ্ছি 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। ভাই কাছে 3 পেয়ার আছে, যে জোড়া নিতে চান 1500 করে পড়বে তাই তো? আচ্ছা, এখানে দেখতেছি ভাই বাজিগার আছে। এগুলো কি বাজিগার? এগুলো আপনার ক্লাসিক বাজিগার আছে। এই তিনটা মেল? তিনটা মেল। আচ্ছা, এগুলো পার পিস কত করে যাচ্ছে? মাত্র 300 টাকা। 300 টাকা। ফিমেল আছে মনে হয় নাকি? এক অ্যালবিনো পেয়ার দেখতেছি ভাই। জি, রানিং পেয়ার। জি, অ্যালবিনো পেয়ারটা কত যাচ্ছেন? অ্যালবিনো পেয়ারটা রানিং পেয়ার 1000 টাকা। 1000 টাকা। আচ্ছা, এখানে কিছু বাচ্চা মনে না ভাই? জি। এগুলো পার পিস কত যাচ্ছেন? এগুলো পার পিস মাত্র 150 টাকা। আচ্ছা, বাইরে পাখির পাশাপাশি আরো অনেক কিছু পেয়ে যাবেন। বাইরে সিরিজ আছে। এগুলো কত ml? 10 ml নাকি? জি 10 ml রে যারা হ্যান্ড ফিট করতে যাচ্ছেন বাইরে সিরিজে দিতে পারবেন। এগুলো কত করে যাচ্ছে? মাত্র 20 টাকা। 20 টাকা পিস না? আর বাইরে কাছে একটা বড় আছে ভাই। জি। আচ্ছা, এটা 350 টাকা। এটা 350 টাকা। এটা কত ml ভাই? চায়না কত ml এটা ভাই? জি, এটা ml টা কত বুঝতে যাবে? এটা 20 ml। 20 ml না? এর সাথে কি পাইপ পাবে তাই তো? জি সব পাবে। 350 টাকা। বাইরে কাছে বাসায় তৈরি কিছু হ্যান্ড ফিট আছে, ভাই নিজের বাসায় তৈরি। জি দেখতেছেন খুব সহজ। এই যে এটা হলো 100 গ্রাম আর 200 গ্রাম। জি। আচ্ছা ভাই, 100 গ্রাম কত? 200 গ্রাম কত ভাই? 100 গ্রামটা 100 টাকা, 200 গ্রামটা 200 টাকা। এই পাইকারি নিলে কম, বেশি না পাইকারি বেশি নিলে কম পাবে। আচ্ছা, বাইরে কাছে আরো বড় সাইজের আছে, যারা বড় চান বড় নিতে পারবেন। জি। আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতেছেন, এটা কত গ্রাম ভাই? এগুলো 500 গ্রাম। 500 গ্রাম, সাথে একটা সিরিজ ফ্রি পাবেন, পাইপও আছে। পাইকারি নিলে কম, আর এটা হলে 500 টাকা, আর পাইকারি নিলে কম। পাইকারি নিলে কম পাবে তাই তো? আচ্ছা ভাইয়া, আপাতত এইগুলো ছিল আপনার কাছে নাকি? জি। আরো আছে বাসায় যোগাযোগ করলে নিতে পারবেন? অনেক কিছুই আছে বাসা যোগাযোগ করলে সকল ধরনের পাখি পাবে, আর সারা বাংলাদেশে ডেলিভারি হবে না? ফোন নাম্বার এবং বাসার লোকেশনটা বলে দেন। আমার বাসার লোকেশন হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড 01885874896। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এর মধ্যে চলে আসলাম
হাবিব ভাইয়ের পাখি সেটা মোটামুটি অনেক রকম পাখি আছে, ভাইয়ের সাথে কথা বলে দাম বলে ট্রাই করবো। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভাই। দেখতেছি ভাই একজন একটা সুন্দর টেম পাখি নিয়ে আসছে, টিয়া পাখি তাই তো? এটা কথা বলে ভাই? হ্যাঁ কথা বলে। কি কি বলো ভাই এটা? এটা মিঠু বলে বেলুন একটা শীষ দেয়। এটা বয়স কেমন আছে ভাইয়া? বয়স ভাই 6 মাস চলছে। ফুল টেম আছে না? ফুল টাইম গলা মারা হচ্ছে, দেখা যায় হালকা লাল দাগ। মেল হওয়ার সম্ভাবনা আছে নাকি? মেল। আচ্ছা ভাই, একটু হাতটা সামনে নিয়ে দেখেন তো, কামড় দেয় কিনা? না না কামড় দেবো না। এই যে দেখতেছেন কামড় দেয় না কোনো, কথা বলে ফুল টেম। আচ্ছা ভাই, এখানে আমি পাকটা কাটা দেখতেছি, এটা কি আপনি সেফটির জন্য রাখছেন? হ্যাঁ 5 সেপ্টেম্বর লেগে গেছে। সেফটির জন্য রাখছেন না? আচ্ছা, এটা দাম কত যাচ্ছে ভাইয়া? 6000 টাকা। 6000 টাকা ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? কম বেশি রাখা যাবে। কম বেশি রাখা যাবে। আচ্ছা, ভাইয়ের কাছে একটা ময়না পাখি আছে, দেখতেছি। এটা কি রানিং পাখি নাকি? হ্যাঁ রানিং 1.5 বছর বয়স। 1.5 বছর বয়স। কি কথা বলে? হ্যাঁ কথা বলে। কি বলে ভাই এটা? দেখতেছেন কথা বলে। জিগান নাম জিগান করবো না। মিঠু না ময়না। ময়না। আচ্ছা, কথা শুনে নিতে পারবো তাই তো? হ্যাঁ কথা শুনে নিতে পারবো। আচ্ছা, এর দাম কত যাচ্ছেন ভাইয়া? 16000 টাকা। এটা টেম না? না টেম 16,000 টাকা দাম করছেন। মিঠু। এটা কি মেল হবে না ফিমেল হবে? এটা বলতে পারবো না ভাই। শিওর না? আচ্ছা, এখানে আছে দেখতেছি একটা লরি আছে ভাই, ভাইয়ের কাছে ফুল টেম ভিউজ দেখতেছেন। এটা কি লরি বলে ভাইয়া? র্যাম্বো লরি না? এটা লিকুইড খায় আর পাশাপাশি ফল ফল। আচ্ছা, এটা এজ কেমন আছে ভাই? আমার 16000 টাকা। মানে এটা বয়সটা কেমন আছে? বয়স 4 বছর 4 মাস। 4 মাস না? ফুল টাইম ভিউজ দেখতেছেন। দাম যাচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা দাম যাচ্ছে না ভাই? 16000 টাকা। আচ্ছা, প্রত্যেকটা পাখিতে একটু কম বেশি রাখা যাবে? আচ্ছা, ভাইয়ের কাছে আরো দুটো টিয়া পাখি আছে, এর কি জোড়া নাকি ভাইয়া? ভাই না জোড়া না। এগুলা জোড়া না? এগুলা টেমো না? নন টেমো না? এগুলা বয়স কেমন আছে ভাইয়া? 3.5 মাস। 3.5 মাস। এগুলা প্রাইস কত করে যাচ্ছেন? 2023। নন টেম পিছে 2000 টাকা প্রাইস না? আচ্ছা, ভাইয়ের কাছে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো পিস কত করে যাচ্ছেন এগুলা? 350 টাকা পিস। রানিং পাখি সব রানিং। আচ্ছা, দেখতেছেন যার যেরকম দরকার নিতে পারবেন। 350 টাকা পার পিস আছে। এখানে ডায়মন্ড আপ দেখতেছি এক পেয়ার, রানিং পেয়ার। কত দিচ্ছেন ডায়মন্ড আপটা? জোড়া 1000 টাকা। জোড়া 1000 টাকা। ভাইয়ের কাছে ঘুঘু পাখি আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে যে বাদাম। এটা কত ভাই? কোনটা কত? 800 টাকা জোড়া। জেনে না কাছে সবাই? 800। আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় ভাই, আপনার ফোন নাম্বার আর বাসা লোকেশন একটু বলে দেন। নাঙ্গল চাষরা দেব বাসমুলি। আপনি দোকান আছে? হ্যাঁ দোকান আছে। ওটা দোকান লোকেশন না? দোকান আছে। আর ফোন নাম্বারটা স্যার? ফোন নাম্বার 01831234000। এই পাখিগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব? সারা বাংলাদেশে delivery। এটা আলোচনা সাপেক্ষে তাই তো ভাই? ভাই আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে কম বেশি করে আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন? আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই, দেখতেছি একটা সুন্দর পাখি নিয়ে আসেন ভাই হাতে করে, ফুল টেম। আজকে একটা পাখি নিয়ে আসছেন নাকি? হ্যাঁ একটা পাখি। ওই ঘুরে দিয়ে আসছেন তাহলে? ফুল টেম তাই ভাই? হ্যাঁ। আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া? এই আসো হাতে আসো। রোজ দেখতেছেন খুব ফ্রেন্ডলি পাখিটা। 15 মাস। 15 মাস? হ্যাঁ। আচ্ছা, এটা কি হেভি পাল হবে? হ্যাঁ এটা হেভি পাল। এই যে দেখেন রোজ দেখতেছেন অলরেডি পালটা জাস্ট দেখেন, লেজ থেকে শুরু হয়ে গেছে পালটা। অলরেডি হেড। বয়স মাত্র 15 মাসের মতন। তার মধ্যে দেখতেছেন হলুদের কতটুকু ইয়া। আচ্ছা ভাই, এটা দাম কত চাচ্ছিলেন? এটা দাম চাচ্ছি 3500 টাকা। 3500 টাকা ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? আপনার চ্যানেল দেখে যদি আপনার চ্যানেলের নাম বলে ইনশাআল্লাহ আমি ডিসকাউন্ট করে দিব। টাকা আলহামদুলিল্লাহ ভাই, আমার চ্যানেল নাম বলে একটু কম বেশি পেয়ে যাবেন। ভাই বাসে তো আরো অনেক পাখি আছে, আমি জানি। আপনি চাইলে আমি হ্যান্ড ফিডিং আরো বাচ্চা আছে আমাদের কোকাটেল দেওয়া যাবে। 7-8টা বিউটিশিয়ানের আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ লাভবার্ড আছে, ফোন দিয়েন আপনারা। মানে কারো যদি পছন্দের কোনো পাখি থাকে সেক্ষেত্রে আপনি কালেক্ট করে দিতে পারবেন। ওইটাও পারবো। ভাই আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশন একটু বলে দেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা পোস্তগোলা, ফোন নাম্বার 01883745495। সারা বাংলাদেশে ডেলিভারি তো সম্ভব? হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। একটু সুন্দর দেখতেছি কোকাটেল নিয়ে আসেন ভাই, লটিনো কোকাটেল রেড না ভাই? লুটিনো কোকাটেল, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। নিউ অ্যাডাল্ট পেয়ার। কোনটা মেল কোনটা ফিমেল এখন বোঝা যাবে? এটা মেল এটা মেল। হ্যাঁ আর ওটা ফিমেল না? এটা ফিমেল। আচ্ছা, প্রাইস কত যাচ্ছে এই পেয়ারটার? এই জোড়াটা নিলে একদম 6000 টাকা পড়বে। এটা কিরকম টাইম লাগতে পারে ডিম পাড়তে ভাইয়া? এটা মাস 3 সময় লাগবে ডিম পাড়তে। 3 মাসের মতো লাগবে ডিম পাড়তে না? 6000 টাকা দাম যাচ্ছে। ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? একটু 19-20 করা যাবে। আচ্ছা, এখানে দেখতেছি এক জোড়া পিস পেজ আছে ভাইয়ার কাছে, বিগ সাইজের। এটা ডিম বাচ্চা করে রানিং না ভাই? জি রানিং। আচ্ছা, দেখতেছেন খুব সুন্দর সাইজ পিস পেজটাই। এই জোড়াটা কত দিয়েছেন ভাইয়া? এটা 4500 টাকা। পিস পেজ জোড়া 4500 টাকা দাম যাচ্ছে না? প্রত্যেকটা পাখিতে একটু 19-20 করে দেওয়া যাবে তাই তো? 19-20 করা যাবে। আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি পিস পেজের, এটা মনে হয় ছোট সাইজের নাকি ভাই? যে এটা নিউ অ্যাডাল্ট। এটা নিউ অ্যাডাল্ট না? আচ্ছা, এই পেয়ারটা কত দিয়েছেন ভাইয়া? এটা 4000 টাকা।
নিউ অ্যাডাল্ট আছে 4000 টাকা। যারা নিউ অ্যাডাল্ট খুঁজতেছেন সেক্ষেত্রে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আচ্ছা, পাশে দেখতেছি ভাই আরো পেয়ার আছে, এইগুলো কি লাভ বলে ভাই? দুটো তো দুই মিনিটের দেখতেছি। এটা ব্লু ফিশার একটা, গ্রিন ফিশার একটা, মেল ফিমেল কনফার্ম করা রানিং। আচ্ছা, কোনটা মেল কোনটা ফিমেল বলা যাবে? ব্লুটা মেল, গ্রিনটা ফিমেল। ফিমেল না? এটা ডিম বাচ্চা করা তাই তো ভাই? জি, রেগুলার রানিং প্যাকে ডিম বাচ্চা করা পাবে। কত যাচ্ছেন ভাই পেয়ারটা ভাইয়া? এটা 3500 টাকা একদম। 3500 টাকা একদম না? জি। আচ্ছা, এখানে দেখতেছি রেটেড অপলাইন আছে একবার ভাই কাছে দেখাই। এটা ডিম বাচ্চা রানিং জি, পেয়ারটা? ডিম বাচ্চা রানিং। আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন খুব ভালো ভালো সাইজের রেটেড অপলাইন, দেখে নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া? এটা একদম 6000 টাকা ভাইয়া, একদম 6000 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন খুব ভালো মানের, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কিছু জেপি আছে, আচ্ছা, নিচে হচ্ছে দেখতেছি জাপানিজ বাজরিগার। জাপানিজ বাজিগার। জি। আচ্ছা, জাপানিজ গুলো পেয়ারে পেয়ার আছে নাকি ভাই? জি, এখানে দুই পেয়ার রানিং, দুই পেয়ারে রানিং। আচ্ছা, কত করে যাচ্ছেন? 2500 টাকা জোড়া পড়বে। 2500 টাকা জোড়া পড়বে? জোড়া পড়বে। আচ্ছা, সেক্ষেত্রে আমার চ্যানেলের মাধ্যমে হলে কিছু কম রাখা যাবে। দেখ আলহামদুলিল্লাহ ভাই, আমার চ্যানেল নাম বলে একটু কম বেশি পেয়ে যাবেন। জি জি, হ্যাঁ, বাসায় কি এরকম আরো পাখি আছে? অনেক পাখি আছে, আমাদের খামার আছে, যোগাযোগ করলে নিতে পারবে। যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, খামারের লোকেশনটা আর ফোন নাম্বারটা যদি বলে দেন। যে আমার কার্ড আছে, আমার কার্ডটা দিয়ে দেন। ভিউয়ার্স দেখতেছেন এটা হচ্ছে ভাইদের কার্ড, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর দরকার হলে আপনার ভাইরা খামারে গিয়ে ভিজিট করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি ভাই একজন সুন্দর র্যাম্বো পাখি নিয়ে আসছেন, রানিং পেয়ার, মাস্টার পেয়ার নাকি ভাই এটা? মাস্টার পেয়ার আমার। আচ্ছা, এই উপরটা মানে মেল না ভাই, আর নিচেটা ফিমেল? আচ্ছা, কবে ডিম বাচ্চা করেছেন পেয়ারটার ভাইয়া? আপনার হচ্ছে 1 মাস হলো, আর 1 মাস পরে লাস্ট ডিম বাচ্চা নিয়েছেন? 1 মাস হয়েছে না? এর আগে কবে ডিম বাচ্চা করাইছেন? এর আগে 4 বার পড়াইছি। 4 বার করাইছেন না? আচ্ছা, পেয়ারটা কত যাচ্ছেন ভাই দাম? পেয়ারটা যাচ্ছে 1500 টাকা। 1500 টাকা কেজ সহ না কেজ ছাড়া? না, কেস ছাড়া, শুধু পেয়ারটা। শুধু পেয়ারটা যাচ্ছেন 1500 টাকা। ফিক্স না একটু কম বেশি রাখা যাবে ভাই? আসলে আলোচনা সাপেক্ষ একটু কম বেশি রাখা যাবে তাই তো? বাসায় গিয়ে এরকম আরো বাকি আছে ভাই, যোগাযোগ করে নিতে পারবে দেখো ভাই। যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন। 016020292978। আচ্ছা, যারা হচ্ছে পাখিগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। ভাইয়ের বাসার লোকেশনটা ভাই? পঞ্চবটি। যারা পঞ্চবটি আশেপাশে আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছি ভাই, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। দেখতেছি যে একটা সুন্দর বিড়াল নিয়ে আসছেন ভাই, এটা কি বিদেশি বিড়াল? জি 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 জি। বিদেশি বিড়াল না, এটা বিদেশি ক্রস? বিদেশি ক্রস না? আচ্ছা, দেখি মেল না ফিমেল ভাইয়া? মেল। ছেলে। ছেলে না? আচ্ছা, বয়স কেমন আছে? এটা বয়স পুরো পারফেক্ট বয়স। 8-9 মাস হবে? জি জি জি। 8-9 মাস হবে না? আচ্ছা, এর কি টেম আছে না? পরে টেম করা? জি জি জি। আচ্ছা, একটু উঠে দেখানো যাবে? হ্যাঁ, দেখি। দেখতেছেন খুব সুন্দর একটা বিড়াল, ফুল টেম। ওর লেজটা যদি দেখাই, এই দেখেন লেজের পরিমাণ দেখেন। এটা হচ্ছে 8 মাস বয়স। এইগুলো কি খাবার খাওয়ান ভাই আপাতত? সবই খাই, মোটামুটি ঠিকঠাক খাবার খাই, ঘরের মুরগি খাই, খাই, আবার ক্রিকেট খাই, সবাই খাই, মানে কিছুই খাই। হ্যাঁ, মোটামুটি সবকিছু খাই তাই তো, দেশি বিড়ালের মতো। আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা বিড়ালটা? 6000 টাকা। ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? কম বেশি রাখা যাবে, একটু কম বেশি রাখা যাবে না? আচ্ছা ভাইয়া, এইটা যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার বাসা লোকেশনটা বলে দেন। বাসার লোকেশন হলো আমার সিদ্ধিরগঞ্জ চৌধুরী বাড়ি। ফোন নাম্বারটা ভাইয়া? 0193282560। ভিউয়ার্স, যারা এই বিড়ালটা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। একটা সুন্দর মুরগি দেখতেছি, এই মোরগ নাকি ভাই? হ্যাঁ, মোরগ। সিল্কি মোরগ বলেন নাকি ভাই? সিল্কি মোরগ, ইউরোপিয়ান। ইউরোপিয়ান সিল্কি। এটা ফুল হচ্ছে কালো কালার তাই তো ভাই? বডি ফুল কালো, পশম সাদা। ভিউয়ার্স দেখতেছেন শুধু পশম গুলো সাদা আর পুরোটা কালো। আচ্ছা, ইউরোপিয়ান সিল্কি, এটা কি রানিং আছে পুরো? হ্যাঁ, রানিং। আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা? এটা দিছি 4000 টাকা। 4000 টাকা। আপনার কাছে কি এটা ফিমেল আছে? না, ফিমেল না, মারা গেছে। এই জন্য আর কি মেলটা সেল করে দেবেন তাই তো? 4000 টাকা দাম যাচ্ছেন। বাসে কি এরকম আরো মেল আছে আপনার কাছে? না, একটাই আছে তাই তো ভাই? 4000 টাকা দাম যাচ্ছেন। ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? ফিক্স। একদম 4000 টাকা যাচ্ছেন না? ফিক্স 3500 টাকা রাখা যাবে। একদম 3500 টাকা রাখা যাবে। ভাই বাসার লোকেশনটা ভাই? পুরানা গান্ডারিয়া। গ্যান্ডারি থেকে এখানে আসছে তাই তো ভাই? গান্ডারিয়া শহীদনগর। আচ্ছা, যারা গ্যান্ডারি আশেপাশে আছেন মুরগি নিতে যাচ্ছেন সেক্ষেত্রে নিতে পারবেন। ভাই নারায়ণগঞ্জ এই সাইড থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন না? হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা ভাই, যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার সাথে যোগাযোগ করার। 09548433399। ভিউয়ার্স, যারা এই মুরগিটা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে মুরগিটা কালেক্ট করতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এর মধ্যে চলে আসছি রিফাত ভাই পাখি সেটাবে। দীর্ঘ অনেকদিন পর ভাইয়ের কাছে আসা, ভাই আজকে ভালো ভালো কালেকশন আছে। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই। দেখতেছি ভাই কি সুন্দর সুন্দর হ্যান্ড ফিডার বেবি আনছেন ভাই এখানে। কি সুন্দর সুন্দর হ্যান্ড ফিডার বেবি দেখতেছি ভাই নিয়ে আসছেন। এগুলো চিনামন চিনামল পান না? বডি গুলো খুব অ্যাক্টিভ আছে, দেখেন যা নিতে চান
দিতে পারবেন ভাই। এটার বয়স কেমন আছে? এটা বয়স 35 দিন আছে। 35 দিন না? হ্যান্ড ফিট করার জন্য পারফেক্ট টাইম। কত হয়ে যাচ্ছেন ভাই এগুলো পার পিস? 2000 টাকা পার পিস। দুটো আছে আপনার কাছে না ভাই? দুটো চিনামন আর একটা লরিনো আছে। লটিনো আছে না? বেশ দেখতেছেন খুব ভালো মানের দুটো বাচ্চা আছে ভাইয়ের কাছে, চিনামনের 2000 টাকা পার পিস চাচ্ছে। আচ্ছা ভাই লটিনোটা দেখতেছি ভাই, লটিনোটা কত যাচ্ছিলেন? লরিনো 2300 টাকা চাচ্ছি। লটিনো 2300 টাকা। বেশ দেখতেছেন বিবাল একটা বাচ্চা 2300 টাকা দাম যাচ্ছে না? এটা বেশ, এটার বয়স কেমন আছে ভাই? এটা ভাই 30 দিনের উপর আছে। 30 দিনের উপরে। আচ্ছা এখানে দেখতেছি ভাই এক জোড়া লটিনো আছে ভাই, রেডাই। এই জোড়া কত দিয়েছেন ভাই? 1200 ভাই চাওয়া দাম। 1200 টাকা চাওয়া দাম। আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দেবে ভাই? হ্যাঁ ভাই ডিম বাচ্চা আচ্ছা, গ্যারান্টি। এখানে দেখতেছি ভাই জাভা আছে, সিলভার জাভা। হ্যাঁ ভাই সিলভার ডিম বাচ্চা রানিং ভাই? হ্যাঁ ভাই রানিং। কত দিয়েছেন ভাই জোড়াটা? এই জোড়াটা চাওয়া দাম 1800 টাকা। 1800 টাকা চাওয়া দাম। আচ্ছা এখানে কিছু বাজিগার দেখতেছি ভাই, সিঙ্গেল সিঙ্গেল বাজিগার সবই হ্যাঁ ভাই, সব জোড়া single জোড়া single। আছে, সব সিঙ্গেল সিঙ্গেল। সব সিঙ্গেল সিঙ্গেল। এগুলো কত করে যাচ্ছেন ভাই পার পিস? এডালগুলো 400 টাকা পিস আর বাচ্চাগুলো 200 টাকা পিস। 200 টাকা পার পিস না? আচ্ছা এখানে একটা দেখতেছি ভাই, মেল না ফিমেল ভাই এটা কবুতরটা? ফিমেল ভাই কালদম ফিমেল। কালদম ফিমেল, রানিং ফিমেল। হ্যাঁ ভাই রানিং ফিমেল। এটা কত যাচ্ছেন ভাই ফিমেলটা? 500 টাকা চাওয়া দাম। 500 টাকা চাওয়া দাম। আচ্ছা ভাইয়ের কাছে একটা বড় খাঁচা আছে, যদি খাঁচাটা দেখাই ভিউয়ার্স দেখি। এই যে এটা হচ্ছে 4 পাশে 24-24, লম্বা আছে 30। আচ্ছা এই খাঁচাটা কত যাচ্ছেন দাম? খাঁচা ভাই 3000 টাকা চাচ্ছি। 3000 টাকা দাম যাচ্ছেন না? একটু তো কম বেশি রাখা যাবে। হ্যাঁ কিছু কম রাখাই হবে ভাই। যারা খাঁচা খুঁজতেছেন তাদের জন্য বা হচ্ছে অনেকগুলো পাখি একসাথে পালার জন্য বা টিয়া পাখি পালার জন্য, সেই ক্ষেত্রে এই খাঁচাটা নিতে পারেন। এই খাঁচাটার জন্য একটা পকেট সিস্টেম দেওয়া আছে, বক্স লাগাতে পারবেন, তাহলে সান করে রিংগেট পালতে পারবেন। আচ্ছা ভাই ঠিক আছে, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশন একটু বলে দেন। আমার বাসার লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা পাগলা রেল স্টেশন আর ফোন নাম্বার 01400723386। এগুলো কি ভাই সারা নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি সম্ভব? হ্যাঁ ভাই সারা নারায়ণগঞ্জে ডেলিভারি দেওয়া যাবে। যারা হচ্ছে নারায়ণগঞ্জের আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। দেখতেছি ভাই সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে প্রতিবারের মতন। এখানে ভাই আছে লাভবার্ড আছে, কোকাটেল আছে ভাই। ফার্স্টে দেখতেছি ভাই কোকাটেল, চিনামান পাল আর হচ্ছে গ্রে, তাই তো ভাই? গ্রে কি পেয়ার আছে না ভাই? ফুল রানিং পেয়ার। ফুল রানিং পেয়ার। টকিং করে কোনটা, কথা কি কোনটা বলে না সিজ দেয় শুধু? শীষ দেন মিলটা। আচ্ছা মেলে সিজ দেয় না? এই জোড়া কত যাচ্ছে ভাইয়া? এটা 3500 একদম। একদম 3500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। গ্যারান্টি একদম। আচ্ছা এখানে দেখতেছি ভাই এক পেয়ার আছে, এটা কি লাভবার্ড বলে? এই দোনোটা মেল রোজি বলে নাকি? আর রোজি। দোনোটা মেল আর পিস পিস। দোনোটা মেল। মেল। আচ্ছা এগুলো কোনটা কত যাচ্ছে ভাইয়া? এটা 2000 টাকা আর এটা 1800 টাকা। অরেঞ্জটা হচ্ছে 1800 টাকা, রেডটা 2000 টাকা। হ্যাঁ। রানিং মেল তাই তো? আচ্ছা এখানে দেখতেছি ব্ল্যাক এক জোড়া আছে ভাই, জোড়া রানিং জোড়া। এটা 1500 টাকা রাখা যাবে একদম। এটা ফুল রানিং পেয়ার। ফুল রানিং একদম 1500 টাকা রাখা যাবে। এখানে দেখতেছি ভাই কোকাটেল আছে ভাই, একটা হচ্ছে এটা কি বলো ভাই? এটা পাইট। এটা পাইচ। হ্যাঁ। আচ্ছা মেল না? আর ফিমেলটা ভাই? ফিমেল এটা হলো হোয়াইট ফেস ফিমেল। হোয়াইট ফেস ফিমেল না? এই জোড়া কি রানিং আছে? রানিং পেয়ার। এই জোড়া কত যাচ্ছে ভাইয়া? এই দুটা 6000 টাকা। 6000 টাকা দাম চাচ্ছে না? আচ্ছা এখানে দেখতেছি ভাই আরেকটা আছে গ্রে আর হলো চিনামন পেয়ার, এটা ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ এটা ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়া কত যাচ্ছে ভাইয়া? এটা 3500 টাকা একদম রাখা যাবে। একদম 3500 টাকা। দুই পেয়ার আছে, দুই পেয়ার গ্যারান্টি 3500 করে রাখা যাবে। ডিম আচ্ছা বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে দেখতেছি ভাই কিছু বাজিগার আছে, মিউটেশন গুলো যদি বলো। এগুলো হলো 300 টাকা পিস আর এটা হলুদটা 400 টাকা। এটা মাদি বাংলিশ। বাংলিশ না? মাদি হচ্ছে 400 টাকা আর এগুলো হচ্ছে 300 টাকা করে। 300 টাকা। এগুলো রানিং আছে? ফুল রানিং সবগুলো। আচ্ছা ভাইয়া এগুলো যদি কেউ নিতে চায় তোমার ফোন নাম্বার আর বাসা লোকেশন বলে দাও। 01753857009 লোকেশন। লোকেশন কোথায়? 01753857009 লোকেশন গ্রানিগঞ্জ ঢাকা। পুরো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব? ডেলিভারি দেওয়া যাবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছো? এটা আলহামদুলিল্লাহ ভালো। আর দেখতেছি ভাই এক জোড়া সুন্দর পাখি নিয়ে আসছো, কোকাটেল পাখি। একটা হচ্ছে গেরে আর একটা হচ্ছে চিনামন পাল না? জি ভাই, ওই উপরে ওইটা কথা বলে। গেরেটা কথা বলে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কি কি বলে ভাই এগুলা? জোড়াটা ভাই 7000 টাকা হলে বিক্রি করুন। 7000 টাকা বিক্রি করবেন না? মানে এই মেলটা কি কি কথা বলে? হ্যাপি বার্থডে বলে, শীষ বাজায়। শীষ বাজায় না? হ্যাপি বার্থডে শীষ বাজায়। এটা শীষ বাজায় আর কি। এটা কোনো কথা শিখে না, এটা হ্যাপি বার্থডে বলে আর কি। বলে না? আচ্ছা এই জোড়াটা কি রানী আছে না? জি। দেখতেছি ভাই ডিম শুধু নিয়ে আসছেন ভাই, এই জোড়াটা ডিম নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ। কয়টা ডিম আছে ভাই? তিনটা। বেশ দেখতেছেন ভাই কিন্তু ডিম শুধু নিয়ে আসছে, 3টা ডিম আছে, এই বক্সটা আছে। ফুল সেটআপটা বিক্রি করবে ভাই? ফুল সেটআপ বিক্রি হবে তাই তো ভাই? জি জি। আচ্ছা ফুল সেটআপ কত যাচ্ছিলেন ভাই? 7000 টাকা। 7000 টাকা। এই ফিক্স রেটে কম বেশি রাখা যাবে? ঠিক 6000 টাকা হলে বিক্রি করুন। একদম 6000 টাকা বিক্রি করে দিবেন না? আচ্ছা কেউ যদি ভাই শুধু বক্স নিতে চায় বিক্রি করবেন? না না, পুরো সেটআপ নিতে হবে তাই তো? আচ্ছা ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশনটা বলে দেন।
জি, আপনি ফোন নাম্বারটা বলে দেন, যদি কেউ নিতে চায় যোগাযোগ করবে। 0190232306। আচ্ছা ভাই, বাসার লোকেশনটা ভাই? ফতুল্লা রেল স্টেশন। যারা ফতুল্লা রেল স্টেশনের আশেপাশে আছেন, এই জোড়াটা নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। এরকম ডিম সহ জোড়া কিন্তু সচরাচর পাওয়া যায় না, যারা ডিম সহ খুঁজতেছেন গ্যারান্টি পাখি তারা হচ্ছে এই জোড়াটা নিতে পারবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছি ভাই এক জোড়া সুন্দর কোকাটেল পাখি নিয়ে আসছেন, একটা গ্রে একটা হচ্ছে লটিনো। ভাই দুটো কি পেয়ার আছে? হ্যাঁ ভাই, দুটো পেয়ার। কোনটা মেল কোনটা ফিমেল ভাইয়া? হলুদটা মেল, ওটা ফিমেল। মানে লটিনোর হচ্ছে মেল আর গ্রেড হচ্ছে ফিমেল। আচ্ছা, ডিম বাচ্চা কি করাইছেন পেয়ারটা ভাই? না ভাই, ডিম বাচ্চা এখনো করাইনি। আচ্ছা, অনেকে হয়তো ভাই সিঙ্গেল চাইতে পারে, সেক্ষেত্রে বিক্রি হবে সিঙ্গেল? হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে। যোগাযোগ করলে নিতে পারবে, তাই তো ভাই? যোগাযোগ করলে। আচ্ছা, দাম কত যাচ্ছেন ভাই এটার পেয়ারটার? ভাই একেবারে যদি পেয়ারটা নেয় 3500 টাকা, আর সিঙ্গেল নিলে এটা 2000 টাকা চাও। 2000 টাকা দাম চাওয়া পড়ছে। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এ বাসায় কি এরকম আরো পাখি আছে সেল করার মতো আপনার কাছে? হ্যাঁ, আরো অনেক ধরনের পাখি আছে, চাইলে দেওয়া যাবে। আচ্ছা, আপনার কাছে আমি যত শুনছিলাম যে একটা চন্দনা ডে আছে, কথা বলে, হ্যাঁ। তো এটা কি এখন আছে না সেল হয়ে গেছে? এটা এখন আছে ভাইয়া, সেল করার মতন আছে, সেল করে দিবেন? সেল করব, দাম হলে সেল করব। আগে যোগাযোগ করলে নিতে পারবে, তাই তো ভাই? যোগাযোগ করলে নিতে পারবে। আচ্ছা ভাইয়া, যোগাযোগের ফোন নাম্বারটা একটু বলে দেন। ফোন নাম্বার 01927287771। ভাই বাসার লোকেশনটা? বাসার লোকেশন জুরাইন পোস্তগোলা। যারা জোনার পোস্টের আশেপাশে আছেন, এই পাখিগুলো নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই সারা নারায়ণগঞ্জের মতো ডেলিভারি দেওয়া তো সম্ভব, তাই না? হ্যাঁ, ইনশাআল্লাহ দেওয়া সম্ভব। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এক জোড়া সুন্দর পাখি দেখতেছি ভাই, রেড এর অপালাইন, তাই তো ভাই? হ্যাঁ ভাই, রেড হেড অপার এই জোড়া কি কনফার্ম আছে ভাই? 100%। আজকে সকালে মিটিং করছে, ভিডিও আছে ভাই। ভিডিও আছে না? প্রুফ সহ নিতে পারবে, তাই তো ভাই? জি ভাই। কি ডিম বাচ্চা করাইছেন আপনি? হ্যাঁ ভাই, এর আগে 3বার ডিম বাচ্চা করা বাড়ির। 3বার ডিম বাচ্চা করাইছে, এটা হিস্ট্রি শিটে দেওয়া যাবে, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, হিস্ট্রি আচ্ছা, দেওয়া কোনটা যাবে মেল কোনটা ফিমেল কি আপনি বলতে পারেন এখন? ভাই। এটা হলো পিছনেরটা হলো মেল, এটা হলো ফিমেল। ফিমেল না? হ্যাঁ ভাই। আচ্ছা, জোড়াটা কত যাচ্ছিলেন ভাইয়া? ভাই একদম 5000 টাকা পড়বে। একদম 5000 টাকা। কি জি খাতা ভাই। সহ না খাতা ছাড়া? না, খাঁচা ছাড়া। খাতা ছাড়া 5000 টাকা। বিয়ার দেখতেছেন, যারা রেড এর অপালাইন খুঁজতেছেন রানিং পেয়ার, তারা পেয়ারটা নিতে পারেন। আচ্ছা ভাইয়া, এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, আপনি ফোন নাম্বার এবং বাসার লোকেশনটা একটু বলে দেন। আমার ফোন নাম্বার হলো 01722740463, আর আমার লোকেশন হচ্ছে নুরবাগ, পাগলা। পাগলা নুরবাগ না? হ্যাঁ। আপনারা চাইলে চাহারি থেকে নিতে পারবে, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আমি ডেলিভারি দিতে পারবো, সম্ভব। আচ্ছা, যারা হচ্ছে নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। যারা ডেলিভারি নিতে যাচ্ছেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওটা হচ্ছে আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।